আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো OBS দিয়ে যখন আপনারা স্ক্রিন রেকর্ড করেন তখন অনেক সময় আমাদের ব্যাকগ্রাউন্ডে এক ধরনের নয়েজ আসে। যেমন এখন আমি রেকর্ড করছি, তাতে কিন্তু আপনারা এক ধরনের নয়েজ শুনতে পাচ্ছেন। এই নয়েজটা কিভাবে রিমুভ করতে হয় সেই বিষয়টি আমরা এখন দেখে নেব। তো আমরা প্রথমেই OBS-এ চলে এসেছি। OBS-এ আসার পরে এখানে দেখুন সোর্সেস অপশনটা, সেটাতে শুধুমাত্র ডিসপ্লে ক্যাপচার আছে, আর অডিও মিক্সার যেখানে এখানে মাইক অক্সিলারি অডিও এখানে অ্যাক্টিভ আছে। কিন্তু আমরা এখানে নতুন করে আরেকটি অডিও ইনপুট আউটপুটটা আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে নিয়ে নেব। তো প্রথমে প্লাস আইকনে ক্লিক করছি, এরপরে অডিও ইনপুট ক্যাপচারে ক্লিক করছি, এরপরে যেটা আছে এইটাই আমরা রেখে এখানে ওকে করছি। ওকে করার পর এখানে কি আপনারা ডিফল্ট রাখবেন না আপনাদের মাইক্রোফোন সিলেক্ট করে দেবেন সেই অপশনটা আপনারা নিতে পারেন। তো আমি এখানে মাইক্রোফোন রিয়েলটেক এইটা অ্যাক্টিভ করে দিচ্ছি, এটা চালু করে। তো এখন এইখানে দেখতে পাবেন নিচে আমার নতুন আরেকটি অডিও ইনপুট ক্যাপচার যে ডিভাইস সেটা চলে এসেছে। এখন এইখানে একটি অডিও ইনপুট ডিভাইস, এইখানে একটি অডিও, আবার ডেস্কটপ অডিও, তার মানে এখানে কিন্তু তিনটা অডিও অলরেডি আমার আছে। এখন এই তিনটা অডিও যদি একসাথে রেকর্ড হয় তাহলে অনেক সময় নয়েজ তৈরি হতে পারে। তো আমরা এখান থেকে দুটি অডিওটা আমরা ডিজেবল করে দেব। ডিজেবল করে দেওয়া জাস্ট শুধুমাত্র এখানে যে ভলিউম আইকনটা আছে এখানে ক্লিক করলে দেখবেন ডিজেবল হয়ে গেছে। তো এখানে আমি মাইক অক্সিলারি যেটা আছে এটা ডিজেবল করে দিচ্ছি এবং ডেস্কটপ অডিও ডিজেবল করে দিচ্ছি। ডিজেবল করে দেওয়ার অর্থ হচ্ছে এই যে ডেস্কটপ যেটা, তার মানে আপনার কম্পিউটারে যদি কোনো ধরনের গান চলে, ল্যাপটপে কোনো ধরনের গান, ইউটিউবে কোনো গান চলে, সেই গানটা এখান থেকে আর ক্যাপচার হবে না, রেকর্ড হবে না। শুধুমাত্র মাইক্রোফোন দিয়ে অডিও ইনপুট যে ক্যাপচার ডিভাইস আছে সেটা দিয়ে আপনার এখন রেকর্ড হবে। তো এখন কিন্তু আপনারা অলরেডি নয়েজ সহ রেকর্ড শুনতে পাচ্ছেন। এটা আমরা এখন রিমুভ করব। রিমুভ করার জন্য অডিও ইনপুট যে ক্যাপচার ডিভাইসটি আছে যেটা দিয়ে আপনি রেকর্ড করবেন, ঠিক ওই অপশনটাতে আপনারা এই যে এখানে দেখবেন 3 ডট দেওয়া আছে ডান পাশে প্রপার্টিস যে অপশনটা, এখানে আমরা ক্লিক করছি। এইখানে ক্লিক করার পর এখানে আপনারা পাবেন ফিল্টার নামে একটা অপশন পাবেন, এই অপশন আমরা ক্লিক করছি। তাহলে এখানে বাম পাশে দেখবেন প্লাস আইকন দেওয়া আছে, তো আমি এখানে প্লাস আইকনে ক্লিক করছি। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে প্রথমে আপনাদের গেইন যে অপশনটা পাবেন, এখানে দুটো অপশন আপনারা ব্যবহার করবেন, তাতে আপনাদের এই ব্যাকগ্রাউন্ডের যে নয়েজ আছে সেটা রিমুভ হবে। প্রথমে নয়েজ গেইনে এখানে ক্লিক করবেন, এরপরে আপনারা ওকে করবেন। ওকে করার পরে এখানে দেখুন 00 ডেসিবেল দেওয়া আছে। 00 ডেসিবেলটা কিন্তু যথেষ্ট, এইটা গেইন হওয়ার জন্য যথেষ্ট। তো আপনারা এখানে প্লাস মাইনাস করতেও পারেন। তো আমার মনে হয় এখানে আর কিছুই করার দরকার নেই, নয়েজ গেইন 0 ডেসিবেল এটা এনাফ। এরপর আমরা আবার প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এবার আপনাদের করতে হবে নয়েজ সাপ্রেশন। নয়েজ সাপ্রেশনে ক্লিক করার পর এখানে আমরা আবার ওকে করে দিচ্ছি। এখন এইখানে ওকে করে দেওয়ার পর দুটো অপশন পাবেন, এখানে দেখুন এখানে দেওয়া আছে লো সিপিইউ ইউজেস, লো কোয়ালিটি, আরেকটা আছে গুড কোয়ালিটি। তো আমরা গুড কোয়ালিটি যেটা আছে এটাতে ক্লিক করে আমরা ওকে করে দিচ্ছি। তো আশা করছি এখন আপনারা যে রেকর্ডটি শুনতে পাচ্ছেন সেটা এখন আর যে নয়েজটি ছিল ব্যাকগ্রাউন্ডে সেই নয়েজটি কিন্তু এখন আর শুনতে পাচ্ছেন না। তো এইভাবে আপনারা যদি এই দুটি সেটিং আপনারা করে নেন আপনাদের OBS স্টুডিও থেকে, তাহলে আশা করছি আপনারা যখন স্ক্রিন রেকর্ড করবেন তখন আপনাদের এই ব্যাকগ্রাউন্ডে যে শু শব্দ হয়, যে এক ধরনের হার্শ শব্দ হয়, সেই শব্দটা আপনারা শুনতে পাবেন না। আপনাদের অডিও কোয়ালিটি অনেক সুন্দর হবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।